সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে Xiaomi Mi 11 Lite, যেটা ব্ল্যাক। তো আমরা দেখব এখন বক্সটা খোলার পর কি কি পেতে পারি। এই যে মোবাইলটা, তো আমরা মোবাইলটাকে অন করি। তারপর এখানে আমরা পাবো এই যে ইউজার ম্যানুয়ালগুলো। তারপর এখানে আছে সিম এজেক্টরটা। তারপর এটাতে দেখবো আমরা এটার ভিতরে কি পাবো। এই যে হেডফোনের জন্য টাইপ সি থেকে নর্মাল যে হেডফোনগুলো আছে ওগুলো ইউজ করার জন্য ভালো। তারপর একটা কভার। তারপর এখানে আমরা পাবো বক্সটাতে, এই যে এখানে যদি লক্ষ্য করি, এটা হচ্ছে 33 ওয়াটের একটা চার্জিং অ্যাডাপ্টার, যেটা অনেক পাওয়ারফুল, অনেক দ্রুত চার্জ করে। এই যে এখানে যদি লক্ষ্য করি, তারপর আমরা পাবো এখানে ইউএসবি ডাটা কেবলটা। তো এখন মোবাইলটাকে কনফিগারেশন করব। এখানে যদি আমরা লক্ষ্য করি যে 6.55 ইঞ্চির ফুল এইচডি প্লাস অ্যামোলেড ডিসপ্লেটা, তারপর HDR10 সাপোর্ট, 90 হার্টস, তারপর আছে এটাতে কর্নিং গরিলা গ্লাস 5, আর 402 PPI ডেন্সিটি। তো এটা যদি আমরা এখানে লক্ষ্য করি, এই যে মোবাইলটা, এই যে যদি লক্ষ্য করেন এখানে এই যে ভলিউম বাটনটা ডাইন সাইডে মোবাইলের, তারপর আছে এখানে পাওয়ার অন অফ, অথবা এটা ফিঙ্গারপ্রিন্টও কাজ করে এখানে। তারপর এই যে এদিকে যদি লক্ষ্য করি, এই যে এখানে স্পিকারটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে। তারপর এখানে ইউএসবি টাইপ সি, তারপর এখানে একটা মাইক্রোফোন, তারপর এখানে সিমের যে স্লটটা, আর এখানে যদি লক্ষ্য করি এখানে আরেকটা মাইক্রোফোন আছে, এই যে এখানে, আর এখানে একটা ইনফ্রারেড। তো এটা, এই যে মোবাইলটা তো দেখেছেন। আর পিছনে যদি আমরা লক্ষ্য করি, এই যে এখানে 3টা ক্যামেরা আছে, একটা ফ্ল্যাশলাইট, এই যে এখানে। এটা হচ্ছে এ, অনেকটা মিরর কালার পিছনে, যেটা ব্ল্যাক, কিন্তু ওই যে আয়নার মতো কাজ করে, এই যে দেখেন যদি লক্ষ্য করেন, হাতের ছাপ থেকে যায় অনেক। আর এদিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে যে সিমের যে স্লটটা আছে, যে আমি খুলে দেখাই,
এই যে এখানে। তো এটাতে দুইটা ন্যানো সিম ইউজ করা যায় একসাথে, অথবা অথবা একটা সিম এবং একটা মাইক্রো এসডি কার্ড সাপোর্ট করে এটাতে। যেমন আমি যদি এখন এই যে এদিকে শুধু সিম ভরতে হবে, প্রথম যে সিমটা আছে ওইটা এই যে লাগালাম। তারপর যদি আমি আবার মেমোরি কার্ড ভরতে যাই, এই যে এখানে, তো এখন আমি এই যে মোবাইলে লাগালাম। তো এখন এটার ভিতরে আছে যে একটা সিম এবং একটা মাইক্রো এসডি কার্ড। তো এই মোবাইলটা এই 3টা কালারে পাওয়া যায়। তো এটা তো আপনারা দেখতেই পেয়েছেন, ব্ল্যাক, তারপর আছে পিঙ্ক এবং ব্লু। আর এটা 2 ধরনের মেমোরিতে পাওয়া যায়। তো একটা হচ্ছে দুইটারই 6 GB র্যাম। তো 6 GB র্যামের সাথে 64 GB মেমোরি, অথবা 128 GB UFS 2.2 মেমোরিতে। তো এটা হচ্ছে 128 GB যে মেমোরিটা, ওইটা 6 GB র্যাম। আর এতে ব্যাটারি আছে 4250 mAh। তো বুঝ হয়ে যায় না যে মোবাইলটা যে এত পাওয়ারফুল ব্যাটারি আছে, অনেক চার্জ থাকে এটাতে। আর এটার ফাস্ট চার্জিং থাকছে 33 ওয়াটে। আর এটার যদি ডিমেনশনটা বলি, যে 160.5 বাই 75.7 বাই 6.8 মিলিমিটার, অনেক চিকন মোবাইলটা, এবং ওজনেও অনেক হালকা। আর যদি ইঞ্চিতে বলতে যাই, তো 6.32 বাই 2.98 বাই 0.27 ইঞ্চি এটা। আর ওজনটা মাত্র 157 গ্রাম, অনেক হালকা। যে এখন আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি যে ভারী ভারী মোবাইল ইউজ করে, কিন্তু এটা মোবাইলটা অনেক হালকা। ছোট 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 বলা চলে না, কিন্তু বাট ওজনের দিক দিয়ে অনেক হালকা। আর এটার প্রসেসরটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 732G, যেটা 8 ন্যানোমিটারের তৈরি। আর এটা অক্টাকোর, যার 2টা কোর আছে, 2.3 GHz, এবং বাকি 6টা কোর 1.8 GHz-এর। আর জিপিউটা অ্যাড্রেনো 618। আর এতে স্টেরিও স্পিকারস আছে। যদি আমি আপনাদেরকে দেখানোর, একটু ভলিউমটা শোনানোর চেষ্টা করি। তারপর এতে আছে ব্লুটুথ 5.1, তারপর আছে জিপিএস, এনএফসি। এনএফসিটা অবশ্যই ডিপেন্ড করে বিভিন্ন দেশের উপর। তারপর আমরা তো এখানে ওই যে ইনফ্রারেড, যেটা এটা দেখতেই পেয়েছি। তারপর এখানে ইউএসবি যে টাইপ সিটা, এটা 2.0। তো ভিডিওটা আমি যদি এখানে যাই, 4K HDR, ওকে। এই যে যদি এটাতে ক্লিক করি, আমি হাঁটিয়ে দিলাম। এখানেও সাউন্ড শুনতে পাবেন স্টেরিও হওয়াতে, অথবা এই যে তারপর এখানে যদি আমরা ক্যামেরার ফাংশনে যাই, এই যে এখানে 3টা ক্যামেরা দেখতে পাচ্ছি, ভালো ছবি তুলে। এখানে প্রথমে যে ক্যামেরাটা আছে, এটা হচ্ছে 64 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা, যার অ্যাপারচারটা 1.8 26 মিলিমিটারের। তারপর আছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, যার অ্যাপারচারটা 2.2, যেটা 119 ডিগ্রি পর্যন্ত ক্যাপচার করতে সক্ষম। আর তারপর এখানে আছে 5 মেগাপিক্সেলের ম্যাক্রো, যার অ্যাপারচারটা 2.4। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ডুয়াল লেড ফ্ল্যাশ, যেটা অনেক পাওয়ারফুল। আর এতে ভিডিও 4K-তে সর্বোচ্চ 30 FPS পর্যন্ত করা যায়। এদিকে যদি লক্ষ্য করি আমরা, এই যে সামনে যে ক্যামেরাটা আছে,
এই যে এখানে এটা হচ্ছে 16 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা, যার অ্যাপারচারটা 2.5 আর এটা দিয়ে ভিডিও করা যায় অনলি ফুল এইচডিতে সর্বোচ্চ 30 FPS-এ, যেটা আমার কাছে অনেক কম মনে হয়েছে। ইচ্ছা হলে তারা এখানেও 4K-তে 30 FPS দিতে পারতো। তো আমি দেখি ভিডিও যাতে লম্বা না হয়, সবগুলো অপশন না দেখিয়ে সেটিংসের অল্প কিছু যেগুলো দরকারি ওইগুলো দেখানোর চেষ্টা করি। যে এই যে এদিকে যদি যান, দেখেন মিউআই ভার্সনটা 12.0.1 এটা। তারপর এখানে আছে ওই যে স্টোরেজটা। তারপর এই যে অ্যান্ড্রয়েড ভার্সনটা 11, এটা সিকিউরিটি আপডেট, এটা যেটা জানুয়ারির 2021-এর। তো মাত্র বের হয়েছে এটা। আমি গতকাল কিনেছি যে ইটালি থেকে। এই যে এখানে যদি প্রাইসটা লক্ষ্য করেন, 349 ইউরো 90 পয়সা। তো এটার বাংলাদেশি প্রাইস হবে, এটা বাংলাদেশে যদি আমি বাংলাদেশি টাকা হিসাব করি তো 35,000 টাকা এটার প্রাইসটা। এটা হচ্ছে 6 GB র্যাম এবং 128 GB মেমোরিটা। এই যে এখানে যদি লক্ষ্য করেন, গতকালের কিনা 30/3/2021। এই যে এখানে এটা আছে Mi 11 লাইট। তো এটা এই যে এখানে তো দেখতে পেয়েছেন। তারপর আমি যদি এখানে যাই, এই যে অলওয়েজ অন ডিসপ্লে, এটার অলওয়েজ অন ডিসপ্লেটা যে নর্মালি অন্যান্য মোবাইলের মতো না যে আমি অলওয়েজ অন দিয়ে রাখলাম সারাক্ষণ থাকলো না। এই যে যদি লক্ষ্য করেন এখানে ডিসপ্লে আইটেমস ফর 10 সেকেন্ড, এখানে আর কোনো অপশন তারা রাখে নাই যে আমি সারাক্ষণ থাকবে আমার, এরকম এটাই সিলেক্ট করে রাখতে হয়। এই যে দেখেন, আমি যদি এখন দেখাই, এই যে এখানে আরও অপশন আছে। তো আমি এখন এই যে লক্ষ্য করেন অলওয়েজ অনটা, এটা 10 সেকেন্ড পরে বন্ধ হয়ে যাবে, আবার টাচ করতে হবে অথবা হাতে নিতে হবে মোবাইলটা, তখন কাজ করবে। তো জানি না কীরকম কেন এরকম করেছে। এই যে দেখেন, তাহলে আর অলওয়েজ অন ডিসপ্লের মানে এটা কী হলো? হয়তো বা কোনো আপডেটের মাধ্যমে সমাধানও করতে পারে এটার। এই যে টাচ করলে আবার আসে। তারপর ফিঙ্গারপ্রিন্ট ভালো কাজ করে। এই যে যদি লক্ষ্য করেন, এটা একটু উঁচা, অন্যান্য মোবাইলের মতো একদম ভিতরে না। এই যে দেখেন, যদি লক্ষ্য করেন, এই যে সরি, এই যে আমি এই যে তারপর ফেস আনলকও আছে, যেটা অনেক পাওয়ারফুল। যদি লক্ষ্য করেন, আমি এটা না, এই যে এটাতে কোনো ফিঙ্গারপ্রিন্ট দেওয়া নাই। এই যে দেখেন কত দ্রুত কাজ করে। তারপর এখানে আছে ডিসপ্লে, তো ইচ্ছা করলে ডার্ক মোডেও রাখা যায়। এই যে তারপর এখানে আর অপশন দেখতে পাচ্ছেন, এই যে রিফ্রেশ রেটটা ডিসপ্লে 90 Hz 60 Hz। তারপর এখানে আর অপশন। তারপর সাউন্ড তো আমরা আগে দেখেছি, সাউন্ড কোয়ালিটি ভালো। তারপর এখানে এই যে স্পেশাল ফিচার্স যেটা আছে এখানে, এই যে যদি লক্ষ্য করেন, যারা গেমস খেলে তাদের জন্য এটা। তারপর ভিডিও টুল বক্স। তারপরে এখানে সুন্দর এটা সেকেন্ড স্পেস, লাইট মোড, এখানে আইকনগুলো অনেক বড় বড় করে ফেলবে। তো এখানে যদি আমি দেখাই যে এই যে এটা ফ্লোটিং উইন্ডোজ, যেটা যদি লক্ষ্য করেন, এই যে দেখেন এই পেজগুলো খোলা আছে। আমি আরও পেজ খুললাম, ওকে। তো একটাতে গেলাম, যেমন এটাকে আমি সেটিংসটাকে আমি এই যে দেখেন এখানে রেখেছি। তো এখন আমার ইচ্ছা যে আমি গুগল ইউজ করব। এই যে দেখেন, আর এখানে সেটিংসের যে অপশনগুলো, এটা আমি খুব সহজেই দেখতে পাচ্ছি। তো একটা পেজকে দুইটা ভাগে ভাগ করা সম্ভব খুব সহজেই। আবার ইচ্ছা হলো এটা আমার দরকার নাই, এই যে এটা সরিয়ে ফেললাম, আবার সেটিংসটা নিয়ে আসলাম। আর আরেকটা অপশন আছে যেটা খুবই ভালো লেগেছে আমার কাছে, যে অনেকের দরকার হতে পারে, যে অনেক সময় অনেকে আমরা ভালো ভালো অনেক দরকারি ফাইল রাখতে পারি মোবাইলের মধ্যে, প্রয়োজনীয় জিনিস রাখতে পারি যাতে অন্য কারো হাতে না যায়। তো সেকেন্ড স্পেস যেটা, এটা অ্যাক্টিভ করে রাখতে পারি। একটা মোবাইলকে তারা দুইটা মোবাইলের মতো অনেকটা বানিয়ে ফেলে, যেমন সফটওয়্যারের দিক দিয়ে। এই যে আপনি ছলে ফিঙ্গারপ্রিন্ট দিয়েও রাখতে পারেন, আবার পাসওয়ার্ড দিয়েও রাখতে পারেন। যেমন যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি এটা দিয়েছিলাম প্রথমটার জন্য, এই যে
দেখেন খুব দ্রুত কাজ করলো, লাগছে আর সাথে সাথে হয়ে গেছে। এই যে এটা হচ্ছে দেখেন আগেরটার সাথে এটার কোনো সম্পর্ক নাই। আগের যে প্রোগ্রামগুলো ছিল বা এটা সেটা, এখানে যদি আমরা লক্ষ্য করি সেটিংসে গিয়ে গুগলের কোনো অপশনও পাবো না। যে যদি অ্যাকাউন্টে যাই, এই যে গুগলের অ্যাকাউন্টও পাবো না এখানে, অথচ ওইটাতে অ্যাকাউন্ট দেওয়া আছে। আর আপনার ডিসপ্লেটা যদি লক্ষ্য করেন, এই যে আবার আগেরটাতে পাস হওয়ার জন্য ইচ্ছে করলে শুধু এই যে সুইচটাতে ক্লিক করলাম, পাসওয়ার্ড চাবে অথবা ফিঙ্গারপ্রিন্ট, এই যে পাসওয়ার্ড দিলাম, দেই নবম, যেমন আগেরটার পাসওয়ার্ড দিতে হবে। এই যে এখন আমাকে আগের যে অপশনটা ছিল এই যে এখানে নিয়ে এসে পড়েছে। দেখেন এটার এই যে এটার সাথে ওইটার কোনো মিলই নাই। তো ভালো একটা অপশন এটা। তারপর এটার যে এখানে ইটালি থেকে কিনা এটা, আপনারা আগে দেখতে পেয়েছেন। তো এটার প্রাইস হচ্ছে যেটা 6 GB র্যাম, 64 GB মেমোরি, ওইটার হচ্ছে এখানের প্রাইসে পড়ে যেটা বাংলা টাকায় 33,000 টাকা। আর 128 GB তো আমি আগেই বলেছি, 6 GB র্যাম, 128 GB মেমোরি, 35,000 টাকা, যেটা বাংলা টাকায় পড়ে এখানের টাকা হিসাব করলে। আর এটা যদি আমি বলি যে এটা এটা হচ্ছে 4G, 5G না, এটার মধ্যে আরেকটা বের হবে 5G, যেটা এটার স্ন্যাপড্রাগনটা, প্রসেসরটা স্ন্যাপড্রাগনের 780G, যেটা একদম লেটেস্ট, ওইটা ইউজ করা হচ্ছে, যেটা অনলি 5 ন্যানোমিটারের। তারপর জিপিও অ্যাড্রেনোটা 642, তারপর র্যাম পাওয়া যাবে 6 GB অথবা 8 GB-তে। আর যেমন এটা 4G-টার এখানে ক্যামেরা হচ্ছে 16 মেগাপিক্সেলের, আর ওইটার থাকবে 20 মেগাপিক্সেলের। তারপর এটার ব্লুটুথ আছে 5.1, আর ওইটার থাকবে 5.2। তো তেমন বেশি যে কিছু ডিফারেন্স ওইরকম না, পিছনের ক্যামেরাগুলো একই থাকবে, কোনো ডিফারেন্স থাকবে না এটার সাথে ওই ক্যামেরাগুলোর। এই যে আগেও দেখেছেন। তো মোবাইলটা অনেক হালকা এবং ডিসপ্লেটা অনেক ভালো লেগেছে আমার কাছে। আর হ্যাঁ, অল্প কিছু ছবির অপশন দেখানোর চেষ্টা করি, যে ক্যামেরার যে অপশনগুলো আছে ওইগুলো জাস্ট সংক্ষেপে। এই যে এখানে এই যে দেখেন 10x জুম পর্যন্ত, তারপর ভিডিও 6x জুম পর্যন্ত। এই যে যদি লক্ষ্য করি এখানে, এই যে তারপর এখানে প্রো, তারপর পোর্ট্রেট, তারপর মোরে অনেক অনেক অপশন আছে দেখতে পাচ্ছেন এখানে। নাইট মোড 64 মেগাপিক্সেল, শর্ট ভিডিও, তারপর আর অনেকগুলো দেখতে পাচ্ছেন ব্লগ এখানে, স্লো মোশন, এই যে ডুয়াল ভিডিও। তো ডুয়াল ভিডিওর কাজটা হচ্ছে যে এখানে যদি লক্ষ্য করি, সামনেও ভিডিও করবে আবার পিছনেও ভিডিও করবে। এই যে আমি যদি এখন ভিডিও করি, এই যে ভিডিও হচ্ছে, তো এখানে সামনেও ভিডিও করছে আবার পিছনেও করবে। এই যে যদি লক্ষ্য করি একটা ভিডিওকে সে এই যে ভিডিও হচ্ছে, তো এখানে সামনেও ভিডিও, তারপর এই যে এখানে মুভি এফেক্টস, ভালো ভালো অপশন আছে। তারপরে এই যে ফ্রন্ট ক্যামেরাটা, ফটোতে গেলাম, ভিডিওটা যদি ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিতে। আল্লাহ হাফেজ।